আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে একটি স্কাই ভিউর 24/12 এই মডেল রিচার্জেবল ফ্যানটি আছে। এই ফ্যানটির সমস্যা, সুইচ দিলে কিছুক্ষণ চলার পরে এমনি বন্ধ হয়ে যায়। তো এটার যে সমস্যা ছিল, আমি ব্যাটারি চেঞ্জ করে দেখলাম যে আসলে ব্যাটারির সমস্যা কিনা। এই যে আরেকটা ব্যাটারি লাগাইছি। এটার মূলত যে সমস্যা সেটা হচ্ছে যে এখানে যে সুইচটি আছে, এই সুইচের একটা তার দেখুন অনেক লুজ, এই যে যার কারণে ঠিক মতন চার্জিং না হওয়ার কারণে ব্যাকআপটা ব্যাটারিতে দিত না। তো আপনাদের যাদের এরকম ফ্যানের সমস্যা আছে তারা আমাদের দোকানে নিয়ে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হিরো কম্পিউটার অ্যান্ড ইলেকট্রনিক্স, রানীগঞ্জ বাজার, ঘোড়াঘাট, দিনাজপুর। ধন্যবাদ, ভিডিওটি শেয়ার করুন।